আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সকল বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকে আবার নতুন একটা কাজ নিয়ে আসছি। যদিও সেটটা ওয়ালটন প্রিমিও EF3, সেটটা আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করতেছি। সেটটা মূলত চার্জ নেয় না। এখন আমরা এই জিনিসটা সমস্যা সমাধান কিভাবে করব এবং চার্জিং পোর্টটা কিভাবে চেঞ্জ করব, চার্জিং পোর্টটা চেঞ্জ করলে হয় কি না বা কিভাবে হয়, এই জিনিসটা শেয়ার করা প্রয়োজন মনে করলাম। সমাধান বাংলা চ্যানেলটা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়ি কাজটা মনোযোগ সহকারে দেখা যাক। বন্ধুরা, আমি আপনাদেরকে ক্লিয়ার একবার দেখানোর চেষ্টা করতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে আছেন যে চার্জ হইতেছে না। এখন আমরা চার্জিং পোর্টটা কিভাবে সমস্যা সমাধান করব। আমার যদিও ব্যাটারি না, আমি কিন্তু অলরেডি পাওয়ার সাপ্লাই লাগাই দিছি এবং পাওয়ার সাপ্লাই দিয়ে আপনাদেরকে চার্জ হয় কি না হয় ইনশাআল্লাহ দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন যে কিভাবে আসলে কাজটা করা। আমি যদিও আগে এই নাটগুলো খুলে নিছি, কারণ আমি কখনো চাই না যে আমার ভিডিওটা লম্বা হোক বা বড় হোক, এ ধরনের কখনো আমি চাই না। সেক্ষেত্রে আমি আগের থেকে খুলে রাখি। আপনারা যেসব বন্ধুরা দেখতে আছেন অবশ্যই আমার কাজটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে বা কমেন্ট থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা আশা করি কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। আর একটা লাইক দেবেন, আপনাকে একটা লাইক দেওয়াতে আমাদের কাজের মনোযোগ বেড়ে যায়। আমি অলরেডি সব কিছু খুলছি। এখন মাদারবোর্ডটা থেকে নেটওয়ার্ক সেকশন খুলতেছি। ডিসপ্লেটা আমি সরাই ধুয়ে নিলাম এবং আমার যে চার্জিং সেকশন আছে, চার্জিং সেকশনের কাছে দেখতে পাচ্ছেন যে সমস্যা দেখা দেয়, চার্জিং পোর্টটা এখন আমরা সুন্দর করে রিমুভ করব। অবশ্য রিমুভ করার আগে একটু পেস্ট দিয়ে নিতে হবে, কারণ সেক্ষেত্রে আপনার চার্জিং পোর্টটা সুন্দরভাবে রিমুভ হবে। এরপর আমি সুন্দর একটা পোর্ট নিয়ে নেব। এরপরে আমি পোর্টটা সুন্দরভাবে আপনাদের মাঝে কিভাবে খুলি এবং লাগাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। কোনো ভাইজান আসলে কথায় কষ্ট নেবেন না। আর সবার দ্বারা, আমার একার কথার দ্বারা সবাইকে খুশি রাখা সম্ভব না। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি সবাইকে খুশি রাখার জন্য। অনেকের কাছে আমার কণ্ঠটা খারাপ লাগবে, অনেকের কাছে ভালো লাগবে। যেসব ভাইজানরা ভালো লাগবে তারা অবশ্যই একটা লাইক দেবেন, আর যেসব ভাইজানদের খারাপ লাগবে আমি মনে করি আমার ভিডিওর পিছনে আসলে আপনার দেখতে দেখতে অবশ্য ভালো লাগবে। কারণ আমি যতটুকু ভিডিও করি বা যা কিছু করি, কখনো আমার কথার দ্বারা কোনো ভাইজন কষ্ট পাক আমি এই জিনিসটা কামনা করি না। আর অবশ্য আমি আপনাদের জন্য দোয়া করবো এই ধরনের কাজ, আরও কঠিন কঠিন কাজ শেয়ার করার জন্য। আর আপনারাও পাই অবশ্য আমার জন্য দোয়া করবেন যে আমি আরও কঠিন কঠিন কাজ দিতে পারি। প্রত্যেকটা সেকশন স্টেপ বাই স্টেপ কাজগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। অবশ্য পোর্টটা খোলার ক্ষেত্রে খুব সাবধানে খুলতে হবে, যেন কোনো রকমের ক্যামেরার ভিতরে না যায়, ময়লা না যায় বা তাপ না যায়। আর এখানে যে চার্জিং পোর্টটা আছে তা তো দেখতে পাচ্ছেন, দুই সাইডে আবার স্পিকার সেকশনের গার্ড আছে। আমরা খুব সাবধানেই পোর্টটা চেঞ্জ করব। পোর্টটা খুইলে আমরা সর্বপ্রথম অ্যানালগ মিটার দিয়ে যে মাপগুলো আছে মাপগুলো দেখব অবশ্য।
পোর্টটা যদিও অনেক মজবুত, এরপর আমি হাল ছাড়তেছি না, অবশ্য কাজটা সাকসেস করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। যদিও প্রত্যেকটা সেকশনের কাজ আসলে স্টেপ বাই স্টেপ ফলো করলে অবশ্যই আপনার দ্বারা কমপ্লিট করা সম্ভব। প্রতিনিয়ত চেষ্টা করি কঠিন কঠিন কাজগুলো শেয়ার করার চেষ্টা করি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদিও পোর্টের সাইডে কিন্তু অসংখ্য জং ধরছে দেখা যাইতেছে। আমি সুন্দরভাবে আপনাদের সামনে পোর্টটা ওঠানোর চেষ্টা করতেছি। পোর্টটা অনেক মজবুত, যদিও মজবুত হয় সেক্ষেত্রে আমি হাল ছাড়বো না ইনশাআল্লাহ। আমি কাজটা কমপ্লিট করার চেষ্টা করব, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। অবশেষে পোর্টটা সুন্দরভাবে উঠাইছি, আপনারা দেখছেন ক্লিয়ারভাবে পোর্টটা উঠাইছি এবং কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এখন যে কাজটা করব, আমরা অ্যানালগ মিটার দিয়া নিজে মাইপে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও পোর্টের স্থানটা গরম, এই গরমের ফাঁকটা যদিও আমরা পোর্টটাকে বাইর করে ফেলাই, কারণ সাধারণত পোর্টটা একটা প্যাকেটে থাকে, বের করতেও যদি একটু সময় লাগে। আমি সেম মাপের একটা পোর্ট নিয়ে নেব, সেক্ষেত্রে আমার লাগাইতে কিন্তু খুব সুন্দর সুবিধা হবে। আর যদি অন্য রকমের পোর্ট লাগাই সেটাও পারবো, কিন্তু যেখানে যেই জিনিস সেইখানে সেই জিনিসটা লাগাইলে কিন্তু অবশ্য পোর্টটা লাগানো সুন্দর হবে। আর প্রত্যেকটা সেকশনের কাজ সুন্দরভাবেই যথেষ্ট পরিমাণে লাগানোর চেষ্টা করি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি সেম মাপের একটা পোর্ট নিয়ে নিয়েছি এবং পোর্টটাকে সর্বপ্রথম আমি একটু ফালাই দেখবো যে আসলে আমার পোর্টটা ঠিক মতন আছে কিনা। আপনারা দেখতে পারতেছেন ক্লিয়ারভাবে পোর্টটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন পোর্টটাকে সোল্ডারিং করব। আগে যদিও আমার ওইটা জুড়াইতে থাকুক, আমি এই কলটা সোল্ডারিং করতে থাকি, কারণ মাদারবোর্ড গরম থাকলে আসলে কাজ করে আরাম পাওয়া যায় না, অবশ্য জোড়ানোর দরকার আছে। আর আমরা পোর্টের সাধারণত যে মাঝখানে জোড়াটা আছে, জোড়াটা রাং দিয়ে সুন্দর করে মজবুত করে দেব, তাইলে আমাদের এই কাজটার জন্য কাস্টমারে ঘন ঘন আমাদের কাছে আসতে হবে না। আর আমি কাজ যদি খারাপ করি সেক্ষেত্রে আমার কাস্টমার আর দ্বিতীয়বার হয়তো আমার কাছে নাও আসতে পারে। সবসময় প্রতিনিয়ত চেষ্টা করব কাজগুলা অ্যাকুরেটভাবে এবং সুন্দরভাবে করার চেষ্টা করব। আমি এবং আমার সাথে যেসব ভাইজানরা ভিডিও দেখতেছেন তারা অবশ্য আমার কাজটার সাথে সুন্দরভাবে আপনি ক্লিয়ার করে, সময় একটু বেশি লাগুক সেটা কোনো সমস্যা না, সমস্যাটা কাজটা অ্যাকুরেটভাবে। এখানে 5টা কানেকশন আছে, নেগেটিভ পজিটিভ ছাড়াও আরও 3টে কানেকশন আছে যেগুলো ইউএসবি বলা হয়।
আর সাধারণত এইসব সেটে যখন ফ্ল্যাশ মারা হয় তখন কিন্তু অবশ্যই 500টা কানেকশন যদি আপনি সুন্দরভাবে ঝালাই দিতে পারেন, অবশ্যই আপনার 500টা কানেকশন ঝালাই দেওয়া হইলে ফ্ল্যাশ নিবে। যদি আপনি শুধু নেগেটিভ পজিটিভ কানেকশন দেন দুই সাইডে দুইটা, সেক্ষেত্রে কিন্তু ফ্ল্যাশ নেবে না, চার্জ হবে। এখন এইখানে প্রতিনিয়ত চেষ্টা করব আমরা প্রত্যেকটা সেকশনের কাজ সুন্দরভাবে করার জন্য। আমার পোর্টটা অবশ্য সোল্ডারিং করা হয়ে গেছে। এখন যে কাজটা করব, আমি অ্যানালগ মিটার নিচে আপনাদের মাঝে কানেকশনগুলো আছে কিনা এই জিনিসটা দেখানোর জন্য, যদিও আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন কানেকশন ঠিকই লড়ছে, তার মানে আমার কানেকশন আছে। আমি অ্যানালগ মিটার দিয়ে যদিও কানেকশনগুলো সুন্দরভাবে মাইপে দেখছি, এবং আরও সুন্দরভাবে নিজে মাইপে দেখার চেষ্টা করতেছি এবং আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। এখন দেখতে পারলেন সুন্দরভাবে কিন্তু মাপটা আছে। এখন আমরা অ্যানালগ মিটারটা উঠাইয়ে সুন্দরভাবে পোর্টটা লাগাবো। এখন এই পোর্টটা আমি চাইলে হটগান দিয়ে লাগাইতে পারি। হটগানটা না লাগাই যদি হাতে লাগাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই সুন্দরভাবে দেখতে পারবেন আশা করি। আর আমি তো প্রত্যেকটা সেকশন আপনাদের মাঝে সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করি, যদিও সেক্ষেত্রে আমি হটগান দিয়ে না লাগাই চার্জিং পোর্টটা আমি তাতাল দিয়ে লাগানোর চেষ্টা করতেছি। কারণ আসলে হটগান দিয়ে প্রায় ভিডিওতে দেই, সেক্ষেত্রে আজকেরটা আমি হটগান দিয়ে দেব না, আমি তাতাল দিয়ে লাগানোর চেষ্টা করতেছি। আমার কিন্তু অলরেডি এক পাও ঢুকাইছি। চার্জিং পোর্টের যে 4টা ঠ্যাং থাকে, অলরেডি একটা পোর্ট আমি ক্লিয়ারভাবে ঢুকাইছি এবং 2টা। এখন এই সাইডে যে মেন পোর্ট আরও একটা আছে, এইটাও ঢুকানোর চেষ্টা করতেছি। আশা করি এই আর অল্প পোর্টও এবার ক্লিয়ারভাবে হয়ে গেছে 3টা। এবং এই সাইডে যে পোর্টটা আছে, এই যে আর এক পাও, এটা 4টা ঠ্যাং আমার অলরেডি ঝালাই দেওয়া হয়ে গেছে। এখন যে কাজ করব, এটা জাস্ট মাঝখানে পোর্টে ঢুকাইলাম। এখন কিন্তু মেইন কাজ সেটা হলো প্রত্যেকটা পার কোনায় গার্ডে আপনি সুন্দরভাবে যদি করেন, যে ঝালাই দেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্য কাজগুলা আপনার করতে আরাম হবে। আমরা এখন যে কাজটা করব, অবশ্য 4 ঠ্যাঙে রাং দিয়ে সুন্দর করে মজবুত করব, কারণ খালি কাজ করলে হবে না। আমার অলরেডি কিন্তু 2টা পাও মজবুত হয়ে গেছে সুন্দরভাবে। আমি আরও যে 2টা পাও আছে মজবুত করব, আশা করি আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারবেন। তিনটা পাও অলরেডি হয়ে গেছে। আমি আর একটা সেকশনের কাজ বাকি আছে, যদিও আর একটা পাও আমি এটাও মজবুত কইরা দিতেছি, আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যেই।
আমার 4 পাও আশা করি ক্লিয়ার হয়ে গেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার যে পোর্টগুলো আমি সুন্দরভাবে করছি, কাজগুলো ফিনিশিং করছি। এখন যে কাজগুলো আছে সেটা হলো পোর্ট সেকশনের 5টা কানেকশন, 5টা কানেকশন আমরা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদিও আমার কাজটা জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতে পারতেছেন, আমি কিন্তু অবশ্য ক্লিয়ার দেখানোর চেষ্টা করতেছি এবং সুন্দরভাবে 5টা কানেকশন ঝালাই দেওয়ার চেষ্টা করতেছি। আর আমার 5টা কানেকশন ঝালাই হয়েছে কি না আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে একবার দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমার কাজটা হয়েছে কি না হয়েছে আমি একবার চার্জিং পোর্টটা লাগিয়ে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পোর্টটা ঢুকাইছি, এখন চার্জ হয় কি না হয় একবার আমি আলহামদুলিল্লাহ আমি জিব্বা দিয়ে যতটুকু ট্রাই করলাম ক্লিয়ারভাবে দেখলাম যে আসলে আমার চার্জিং পোর্টটায় চার্জ হয়। এখন আমি একবার বোর্ডে লাগাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কতটুকু ক্লিয়ার হয়। খালি চার্জিং পোর্টটা অবশ্য ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কী সুন্দরভাবে আমি 500টা কানেকশন জ্বালাই দিচ্ছি। আশা করি আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারতেছেন। মূলত প্রত্যেকটা সেকশনে কাজই এইভাবে করতে হবে। অবশ্য আমরা ইঞ্জিনিয়ারের সেকশনগুলো লাগাবো। ইঞ্জিনিয়ারের সেকশন লাগানো হয়ে গেছে আশা করি। এখন যে কাজটা করব সেটা হলো আমি যদিও কাজটা করতে করতে আসলে আমার নিজের কাছে নিয়ে আসছি, আপনারা হয়তো ভালোভাবে খেয়াল করতে পারেন নাই বা মন খারাপ করছেন। কোনো ভাইজান মন খারাপ করবেন না, অবশ্য আমি কাজটা ক্লিয়ারভাবে আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করতেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন অল্প সময়ের ভিতরে যে আমার কাজটা ফিনিশিং করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি যদিও টাচের কানেকশনের লাইনটাও লাগাবো। এবং ভাইব্রেশনের কানেকশনটা লাগিয়ে দেব। টাচ কানেকশন লাগাইছি এবং ডিসপ্লে কানেকশন আশা করি লাগিয়ে নিছি। এখন যে কাজটা করব সেটা হলো ক্লিয়ারভাবে 4 কোণায় 4টা নাট থাকে, আমি মোটামুটি 2টা নাট পরিয়ে নেব।
আমি অলরেডি একটা নাট পরাইছি এবং আর একটা নাট পরাবো, তারপর দেখবো যে আসলে আমি যে কাজটা করলাম আমার কাজটা কতটুকু কমপ্লিট হইল। যদিও আমার ব্যাটারিতে বেশি সম্ভব চার্জ নাই, সেক্ষেত্রে আমি ব্যাটারিটা চার্জ নাই বললেই চলে বা ব্যাটারিটা সমস্যা আছে, সেক্ষেত্রে আপনাদেরকে একবার মেশিন দিয়ে আমি সেটটাকে চার্জ হয় কি না হয় সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব ক্লিয়ারভাবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দেখতে পারতেছেন সেটে চার্জ যে নিতে আছে তার কিছুটা প্রমাণ। আমাদের এখানে কিন্তু অলরেডি চার্জের সব কিছু ক্লিয়ারভাবে দেখা গেছে। এইরকম সুন্দর সুন্দর কাজ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।